আসসালামু আলাইকুম গাইস। বহুল প্রতীক্ষিত স্বপ্নের সেই পদ্মা সেতুর উপরে আমি গাড়ি চলাচলের জন্য অনেক আগেই উপরে রাস্তাটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সম্প্রতি রেল চলাচলের জন্য রেল লাইন উন্মুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এটা দেখানোর জন্যই আসলাম। এখন ট্রেন না আসার কারণে ট্রেন আপনাদেরকে দেখাতে পারছি না, তবে ট্রেনের লাইনটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আজকে। আশা করছি সবাই সাথেই থাকবেন। এখন সেতুর এপাশ থেকে ও পাশে 10 মিনিটের মধ্যে ট্রেনে পারাপার করা যাচ্ছে, যা এক সময় মানুষের স্বপ্ন ছিল, সেটা এখন বাস্তবে রূপ নিয়েছে। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।